কফের সাথে রক্ত আসলে কি কি করণীয়? কোন কোন রোগের কারণে কফের সাথে রক্ত আসে সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। নাম্বার 1, নিউমোনিয়া। বিভিন্ন ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাসের আক্রমণের কারণে নিউমোনিয়া হয়, যার কারণে লাংয়ের ভিতরে যে এয়ারস্যাক আছে সেগুলো ইনফ্লামেশন হয়ে এয়ারস্যাকের ভিতর পাস এবং ফ্লুইড জমা হয়। নিউমোনিয়াতে চেস্ট পেইন থাকে। নাম্বার 2, টিবি বা যক্ষ্মা রোগ। মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস নামে ব্যাকটেরিয়া যদি লাংকে আক্রমণ করে তাহলে পালমোনারি টিবি রোগ হয়, যার কারণে কফের সাথে ব্লাড আসতে পারে, সাথে ইভিনিং রাইজ অফ টেম্পারেচার এবং নাইট সোয়েট থাকে। নাম্বার 3, কার্সিনোমা। লাং ক্যান্সারের কারণে কফের সাথে ব্লাড আসে। নাম্বার 4, ফরেন বডি। বাইরে থেকে যদি আমাদের লাংয়ে নিঃশ্বাসের সাথে কিছু ঢুকে পড়ে তাহলে কফের সাথে রক্ত আসতে পারে। নাম্বার 5, অ্যাকিউট ব্রঙ্কাইটিস। লাংয়ের ব্রঙ্কাই যদি ইনফ্লামেশন হয় সেক্ষেত্রেও কফের সাথে ব্লাড আসে। এটা সাধারণত ভাইরাল ইনফেকশনের কারণে হয়। নাম্বার 6, লাং ইনফেকশন। লাংয়ের ভেতরে যে রক্তনালী আছে তা যদি ব্লকড হয়ে যায় কোনো কারণে সেক্ষেত্রেও কফের সাথে রক্ত আসে। নাম্বার 7, মাইট্রাল স্টেনোসিস। হার্টের মাইট্রাল ভালভ যদি ন্যারো হয়ে যায় সেক্ষেত্রেও কফের সাথে রক্ত আসে। এটা সাধারণত রিউমেটিক ফিভারের কারণে হয়।